আমরা প্রায়ই মায়ার চাদরে ঢাকা কিছু ছায়াকেই পরমাত্মীয় ভেবে ভুল করি। সুসময়ের উজ্জ্বল আলোয় যখন চারপাশে মানুষের মেলা বসে, তখন চেনা কঠিন হয়ে পড়ে। কে এসেছে সাহচর্য দিতে, আর কে এসেছে কেবল আলোর লোভে। কিন্তু মহাকাল যখন তার কালো চাদর বিছিয়ে দেয়, যখন সূর্য ডোবে মাটির কোলে, তখনই শুরু হয় আসল দর্পণ চেনার পালা। স্বপ্ন ভবন যখন শূন্যতায় ভরে যায়, তখনই অন্ধকারের বুক চিরে প্রকট হয় আসল রূপগুলো। জীবনের সেই দুর্গম পথ আর স্বার্থের নিরেট বাস্তবতার কাব্য আজকের কবিতা ছায়ার কারবার। আলোর মেলায় ভিড় জমে খুব, ছায়ারা হাঁটে পাশে পাশে। চেনা মুখগুলো ভিড়ের মাঝে মায়ার ঘোরে হাসে। সূর্য যখন মধ্য গগনে, ছায়া তখন পায়ের তলে। সুজন তখন কোল ঘেঁষে রয়, মধুর বাণী বলে। জুড়ে থাকে ওই আলো সঙ্গী, সুদিন দুয়ারে হাসে। যেমন ভ্রমর ভিড় বাড়ায় মধুর মোহের সুবাসে। বিকাশ হলে বিভার ডালি, সবাই সাজে প্রাণের সখা। তিল ধারণের জায়গা মেলে না, যায় না থাকা একা। একা হবার ক্ষণটি আসে যখন বেলা পশ্চিমে ধায়। দীর্ঘ ছায়া মিলায় তখন দীর্ঘ শ্বাসের মায়ায়। সুদিন শেষে আধার নামে, সূর্য ডোবে মাটির কোলে। সুজন ছায়া হয় অদৃশ্য, কেমনে আর সঙ্গে চালে। আলোর মুখে যারা রোজ চিরসঙ্গীর দিব্যি দিত, তিমির রাতের ঘোর নামলে কেউ কি আর খোঁজ নিত। অন্ধকার যখন ঢেকে ফেলে পথ, ছায়াও যায় সরে। সাফল্যের বন্ধুও মিথ্যে মায়ায় অচেনা সাজে চিরতরে। চিরতরে ভাঙে সে ভ্রম, খসে মায়ার আবরণ। স্বপ্নে গড়া ঘরটি তখন শূন্য নির্জন। সেই নির্জনে ধরা পড়ে আজ ছায়ার দ্বিমুখী রূপ। অন্ধকারই পরম সত্য, নীরবতায় যে থাকে চুপ। আলোর ফাঁকি আর মায়ার নেশায় মিছেই চলে ছায়ার কারবার। আসল সঙ্গী মনে ধরে আধার রাতের দুর্গম হলে পার। মন দিয়ে শোনার জন্য ধন্যবাদ।